সকল শ্রোতা বন্ধুদের নমস্কার জানিয়ে এক টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতার চ্যানেলে আজকের আসর শুরু করছি। আজ আপনাদের শোনাতে চলেছি একজোড়া অনন্য প্রেমের কবিতা। একটিতে প্রেম অনুভূত বর্তমান ছাড়িয়ে সুদূর অতীতে, মনুষ্য সভ্যতার উষা লগ্নে আঁধারের পৃথিবীতে খুঁজে পাই প্রতীক্ষাময় বনলতা সেনকে। আজকের আসরের প্রথম কবিতা বনলতা সেন, যেটি লিখেছেন কবি জীবনানন্দ দাশ। পৌষ ১৩৪২ সালে ১৮ লাইনের এই বিখ্যাত কবিতাটি প্রথম প্রকাশিত হয়। কবিতা বনলতা সেন। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা। সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নেড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় জীবনের সব লেনদেন। থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার। পরিবেশন করছি আজকের দ্বিতীয় কবিতা, এরই নাম প্রেম। কবিতাটি লিখেছেন ওপার বাংলার কবি নির্মলেন্দু গুণ। নানান ধরনের কবিতা শুনতে এক টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতার আসরে আসতে থাকুন ও আমাদের পাশে থেকে উৎসাহিত করুন। সভ্যতার উষাকালে গুহামানব যখন আলাদা ঘর বাঁধল, সংসার শুরু হলো যুগে যুগে। দাম্পত্য জীবনের মায়া মোহ আঁকড়ে ধরল, দাম্পত্য অমর হতে চাইল। কবিতা এরই নাম প্রেম। কবিতাটি লিখেছেন নির্মলেন্দু গুণ। সাত সকালে সলতে পাকাচ্ছ কেন? সন্ধ্যাবাতি জ্বালবো তো, তার জন্য। তাই আমি ভাবলাম আমার জন্য। তুমি বললে, ইস বালাই ষাট, তোমার আগে আমিই যেন যাই। হঠাৎ শুনে চমকে উঠলাম আমি। বললাম, তুমি আমার ছোট্ট পাখি, আমি বড়, আমি তোমার স্বামী, আমিই আগে যাব, এ তো জানা কথাই। তুমি সলতে পাকানো বন্ধ করে দিলে। ফিরে তাকাতেই আমি দেখলাম তোমার জঙ্ঘা উন্মুক্ত, মুখ ঢাকা, বাঁশের ডালায় কতগুলো সলতে। ভাবলাম, আমি তো মিথ্যে বলিনি কিছু। তবুও মাথাটি তার সত্যের ভারে নিচু। আমি ঘোমটা সরিয়ে দেখলাম তার বহুবার দেখা মুখ। দেখলাম তার চোখে জল। পৃথিবীতে যেন আর কোনো নারী নেই, এই ভেবে আমি তাকে জড়িয়ে ধরলাম বুকে। বললাম, ঠিক আছে, তুমিই যাবে আগে। এইবার চোখ মুছে বুক খুলে হাসো। তুমি বললে, ইস তুমিই তো বেশি ভালোবাসো। এক টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতার আসরের আজকের পর্বটি কেমন লাগলো তা জানাতে ভুলবেন না।
ভালো লাগলে লাইক ও শেয়ার করে নেবেন আপনাদের পরিচিতদের সাথে। আবার আসবো অন্য একদিন অন্য কোনো কবিতা নিয়ে। ধন্যবাদ।